আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর আমি আপনাদের মাঝে কিছু ব্ল্যাক কালার গান নিয়ে হাজির হয়েছি। আর এই সবগুলো ব্ল্যাক কালার গানগুলোকে আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেখাবো। আর প্রথমে আমাদের হাতে যে ব্ল্যাক কালারের গানটি রয়েছে, আর এটার সাথে রয়েছে হালকা রেড কালারের মিশ্রণ। এটা দেখতেও খুব চমৎকার। ওয়াও, হেভি পাওয়ারফুল একটি রাইফেল। ওয়াও, এরপর রয়েছে আরও একটি আকর্ষণীয়, এটার সাথে রয়েছে হালকা একটু কাঠ কালারের মিশ্রণ। আর এটা হচ্ছে বুলেট বক্স, খুব চমৎকার একটি রাইফেল। এবং এর উপরে রয়েছে আরও একটি আকর্ষণীয় নিউ ব্র্যান্ডেড টয় গান, খুব চমৎকার একটি টয় গান, ফুল ব্ল্যাক। এরপরে রয়েছে খুব চমৎকার ব্ল্যাক কালার সাথে মিশ্রণ রয়েছে হলুদ কালার একটি মিশ্রণ, ব্ল্যাক অ্যান্ড হলুদ কালারের খুব চমৎকার একটি সাথে মিশ্রণ রয়েছে। ওয়াও, অনেক শক্তিশালী একটি রাইফেল, খুব চমৎকার। এবং এরপরে রয়েছে আরও একটি আকর্ষণীয়, এটা একটি বুলেট বক্স, খুব চমৎকার একটি রাইফেল, খুব ফুল ব্ল্যাক কালারের, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। এরপরে রয়েছে M11, খুব চমৎকার একটি গান। আর এখানটি হচ্ছে ফুল ব্ল্যাক কালারের একটি গান, আর হেভি পাওয়ারফুল একটি শর্ট গান। ওয়াও, হেভি পাওয়ারফুল টয় গান। ওয়াও। এবং এরপর রয়েছে এটার সাথে রয়েছে হালকা রেড কালারের মিশ্রণ। একে খুব চমৎকার একটি গান। এবং এরপর রয়েছে খুব চমৎকার একটি টয়েস, আর এটার সাথে রয়েছে কিছু গোল্ডেন কালারের মিল রয়েছে। এটা একটি আকর্ষণীয় একটি টয়, খুব চমৎকার বুলেট বক্স, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। আমাদের যে লাস্ট রাইফেলটি, টয় রাইফেলটি রয়েছে, আর এটা হচ্ছে পাটে পুরো সেম খোলা যায়, দেখতে খুব চমৎকার। এবং এটা হচ্ছে এখানে স্মল, পাটে খোলা যায়, এবং এটাকে আমরা আবার পাটে লাগিয়ে দিব। এটা হচ্ছে আমাদের লাস্ট রাইফেল। লাস্ট রাইফেলটি হেভি পাওয়ারফুল একটি রাইফেল, যার গতিবেগ খুব দ্রুত এবং পাওয়ারফুলি। আসসালামু আলাইকুম।